Hi guys, how are you? How are you all? I hope everybody is well and I am also good. And you know I am Islam from Tangal district of Bangladesh. Friends, now I am staying in our village nature area, green nature area. You can see behind my back beautiful green nature, village nature area. It is a really beautiful nature area, natural environment all around, uh, green leaf, all in all beautiful place. So mm, uh, now I travel this place today Sunday. This Sunday morning I travel at this village nature area. তো বন্ধুরা, now I talking uh, in my native language. uh, তো বন্ধুরা, আমি এসেছি গ্রামের প্রকৃতির মাঝে ঘুরতে। অনেক সুন্দর প্রকৃতি আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে। এখান দিয়ে আমি ভ্রমণ করতেছি রবিবারের সকালের সময়টাতে গ্রামে এসে। খুব ভালো লাগতেছে বিষয়টা আমি আপনাদের মাঝে এর কারণে শেয়ার করতেছি। এত সুন্দর একটি জায়গায় ঘুরতে এসেছি, অবশ্যই এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। তাই মুহূর্তটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আই শেয়ার দিস মাই বিউটিফুল ট্রাভেলড মোমেন্ট উইথ ইউ। অল ইন অল বিউটিফুল। আপনারা দেখেই বুঝতে পারছেন অনেক সুন্দর একটি জায়গা। এর আগেও এখানে এসেছিলাম। এত সুন্দর জায়গায় আমি যখনই সুযোগ পাই তখনই চলে আসব এবং আসি, কারণ এই জায়গাগুলো আমার কাছে খুব ভালো লাগে। আকাশে হালকা রোদ উঠেছে, খুব ভালো লাগতেছে প্রকৃতির এই সুন্দর পরিবেশটা দেখে। এখান দিয়ে হাঁটতেছি, হেঁটে হেঁটে যাচ্ছি, আর মুহূর্তটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। অনেক সুন্দর, এখানে হালকা বাতাসও রয়েছে, খুব ভালো লাগতেছে। এখানে আমার প্রকৃতির অপূর্ব সুন্দর পরিবেশ লুকায়িত রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন, যত দূর চোখ যায় শুধু প্রকৃতি প্রকৃতি। এখানে রয়েছে সবুজ প্রকৃতি, বিভিন্ন রকমের সবজি বাগান, সবজি ক্ষেত। আমার কাছে রয়েছে একটি ব্যানানা ট্রি, ব্যানানা ট্রি, কলা গাছ একটি, আর ওই পাশে অনেক সুন্দর সুন্দর প্রকৃতি রয়েছে, এই দূরে প্রকৃতি রয়েছে। সব মিলিয়ে অনেক সুন্দর একটি জায়গা বিরাজমান চারিদিকে আমি দেখতে পাচ্ছি। এত সুন্দর জায়গায় হাঁটতে সত্যিই ভালো লাগে। আপনারা জানেন আমি সবসময় প্রকৃতির মাঝে ভ্রমণ করি এবং আপনাদের সাথে শেয়ার করি। আমি সবসময় প্রকৃতি রক্ষা করার চেষ্টা করি, প্রকৃতি থেকে দূষিত আবর্জনা পরিষ্কার করে সেগুলো ডাস্টবিনে ফেলে দেই। তো আজকে প্রকৃতির মাঝে ভ্রমণ করতে এলাম, মুহূর্তটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলো জায়গাটি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন আমার পিছনে শুধুই প্রকৃতি, সবুজ প্রকৃতি, গ্রামের খোলা পরিবেশ, মুক্ত পরিবেশ। এরকম পরিবেশে হাঁটতে সত্যিই ভালো লাগে। সুন্দর একটি পরিবেশ বিরাজমান চারদিকে। I will get this place for long time. অনেক সময় ধরে আমি এখানে হাঁটতেছি, তো কিছু অংশ ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। I hope you all enjoy this my travel video. I hope you all like this my travel video. I hope you like this natural place, nature area. আশা করি জায়গাটি আপনাদের ভালো লাগবে, ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, দেখা হবে আবার। থ্যাংক ইউ সো মাচ ফ্রেন্ড, অ্যান্ড সি ইউ অ্যাগেন। বাই।